doom. You're so wonderful. A star could never shine as bright as you. Shine as bright as you. Even the dark, they still see light. Even the birds still sing at night. Every word just comes out right. When I'm with you, I feel so. তাই এই যে দোয়েল চত্বর, এই দেখো দোয়েল চত্বর। এটা ওই যে 3 হাজার মাজার। আর ওই যে 3 হাজার মাজার। অনেক সুন্দর গাছ আছে এই জন্য আর মাটির জিনিসপত্র পাওয়া যায়। এই যে ওই যে আমরা শুনতাম না পানি থাকে এই তো পাগল বানায় ফেলা বলবো এটা পাগল। সবার আমি যখন কফি নাও নাও যাওয়ার এই ব্লাউজ আর একটা তো আমার তো পদ্মা নদী অরিজিনাল গর্ব এটা। আমি ওখানে যাবো, ওটা খুব বেশি শাহি সাফি তাকাও পদ্মা সেতু শেষ হয়ে গেছে। তুমি আরাম করে বসো, মারামারি তো মাল থাকে। আরো জোরে দৌড়াও কি স্যান্ডেল বেশি বড় শাহি সাফি লাভ দাও তো শাহি সাফি কি করছো তোমরা তাই দেখি দেখি
মানে ওইটুকু নিয়ে এই সুন্দর করে হাতে নিয়ে এইটা কি মাছ? সিলভার কাপ আর ওইটা আই থিংক সিলভার কাপ আর বাকিগুলো রেনবো কাপ বলেছিলাম চাপা মাছ। ও অনেক মাছ মনে হয় এবার। হ্যাঁ এইবার ও পানি তো নাই, হাঁটু পানি কার করা। এটা কি মাছ? এটা হলো বাটা। ওই একটা নতুন মাছ দেখা গেল। এই আছে। এই যে মাছটা দেখ না রে এই যে এটা কি? এটা রুই মাছ। হ্যাঁ এটা আলাদা। আরে রুই মাছ কি তাজা। এত দেখতে সুন্দর কেন? কি একটা কাঁকড়া উঠছে, কাঁকড়া। ব্যাং, ওই দেখো ব্যাং। কাঁকড়া না ব্যাং। ও ব্যাং। ব্যাগ ও হ্যাঁ উঠে আপনি কিন্তু গাইছে না বলো। ও এই দেখুন। কি ও আসলে শরীরে শক্তি নেই। ওখানে আবার আই এই দেখা ওই যে দেখো চিংড়ি মাছ চিংড়ি মাছ। এটা প্রতিবন্ধী মাছ কি প্রতিবন্ধী মাছ। আগে একটা প্রতিবন্ধী মাছ ধরিল ওর চেহারা সুরত ভালো না এই জন্য ওয়াও এটা রুই বেশি বেবি শার্ক ডিড রুই, কাতলা, সিলভার কাপ, তেলাপিয়া, চিংড়ি, এটা একটা বাটা, রুই কাতলা এটা। প্রতিবন্ধী হয়ে যাবে fruits দিকে তাকাও, ওই যে এটা কি রকম দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার এই তো, ওর একজনের নাক আছে প্রতিবন্ধী চলে গেল। আমার বউ সুন্দর লাগলে আমার ভালো লাগে না ভালো তুলিস নি এই ব্যাগ ধরো সাফির আয় পুরা না আমি ওরকম ঘুমাই না গাড়িতে উঠার সাথে সাথে ঘুমাবে আর ঘুমিয়ে ঢেলে উল্টে পড়ে যাবে কি বললা ভিডিও হচ্ছে না ভেটকি দিস না ভিডিও হচ্ছে
আচ্ছা এই তুমি এসো না সরে যাও হ্যাঁ তুলেছি এখন তুমি কিছু বলো সেলফি তোলো হ্যাঁ কিছু বলো আমার ছেলে মোহাম্মদ সুফিয়া ধুর কি বললাম কেটে দে অ্যাক্সিডেন্টলি হয়েছে এই ডাব জীবন আলাদা মামু পাতা দিত নাকি পিচ্ছি তবলা পডকাস্টটা করতে ভালো কেমনে খাবার এটা তোমাদের পানিশমেন্ট দিদু কিছু বলো কি বলবো তোমার অভিজ্ঞতা কি আমার অভিজ্ঞতা এখানে আমার এক ফুফাতো ননদের মেয়ে রুবি তার বাসায় আমরা বেড়াতে এসেছি এবং আমার নাতি নাতনি বড় ছেলে ছোট ছেলে বড় বৌমা ছোট বৌমা সবাইকে দেখানোর জন্য কি সুন্দর একটা বাগান বাড়ি তোমরা সবাই মিলে সুন্দরভাবে উপভোগ করো থ্যাংক ইউ না খাওয়ার Not as simple as black and white. একটা হাসি দাও দেখি হ্যাঁ সব এই যে টাটা হ্যালো আমরা দোলনা উঠে তোমরা জানতে না I'm sitting pretty in my sun. এই যে দেখো ডালিম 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 হাত ধুয়ে আসো হাত ধুয়ে এসে ডালিম দিও মুগি মুগি গরু ওই হ্যাঁ গলু বাবু বাবু এটা কি ফুল ফ্লাওয়ার পুন এটা কি টানতে টানতে তোকে খাচ্ছে Want to more truck too? Give me a call back when you get a chance. Okay? Bye. কি পাতা দাও তো আমাকে পাতা দাও তো